দর্শক বন্ধুরা, কেমন লাগছে রেসিপিগুলো? নিশ্চয়ই ভালো লাগছে। চলুন আজকের আয়োজনের শেষ রেসিপি শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে এঁচোড় ডাল নিরামিষ। ভেজিটেরিয়ানদের জন্য সুখবর। এবং এঁচোড়টা এত মজার জিনিস, আমরা পুরো বছর খেতে পারলে অনেক ভালো লাগতো। বছর খাওয়া যাবে যদি আপনি এটা সুন্দরভাবে প্রিজার্ভ করতে পারেন। সেটা হচ্ছে, আমি এর আগেও বলেছিলাম, কাঁচা কাঁঠাল খুব সুন্দর করে বেছে এটাকে সামান্য হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দেবেন। অফ সিজনও খেতে পারবেন, আমি যেটা করে রেখেছি। ওকে, এখন এখানে 5 মিশালো ডাল রয়েছে। আমরা সব কিছু একসাথে মাখিয়ে আমরা বসিয়ে দেব, হয়ে যাবে নিরামিষ। তো চলুন দিয়ে দিচ্ছি সিদ্ধ এঁচোড়, 5 মিশালি ডাল, ইচ্ছে মতো আপনারা ডাল নিতে পারেন, যে যেরকম পছন্দ করেন। যখন বুটের ডালটা নেবেন তখন কিন্তু একটু সেটাকে একটু বেশিক্ষণ ধরে ভেজাতে হবে। আমরা এটাতে একটু মশলা দিয়ে মেখে আমরা অন্য একটা বাটিতে ঢেলে তারপর আমরা ওভেনে দিব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মশলাগুলো একটু পানি দিয়ে গুলে নিই। এখানে যতটা আছে জিরা লেগে যাবে, বেশিটাই লেগে যাবে। হলুদ, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, লবণ। আমি এর ভেতর দিয়ে দিচ্ছি মশলা, পানি। এমনভাবে দিতে হবে সমান সমান পানি হতে হবে। ব্যাস, তারপর দেব আমি ঘি। আমরা এটা পুরোপুরি ঘি দিয়ে রান্না করব। আর যদি কেউ তেলে করতে চান কোনো সমস্যা নেই, আপনারা করতেই পারেন। আমরা একদম একসাথে 20 মিনিটস দিয়ে দিব, মাঝে একটু নেড়ে দেব। মাইক্রো মোডে 20 মিনিটস। একটু কাঁচামরিচ দিয়ে দিব। তৈরি হয়ে গেল এঁচোড় ডাল নিরামিষ। খুব সিম্পল একটা ডিশ, এঁচোড় ডাল নিরামিষ। দিয়ে দিচ্ছি সিদ্ধ এঁচোড়, 5 মিশালি ডাল, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু পানি দিয়ে গুলে নিই। জিরা, হলুদ, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, লবণ। আমি এর ভেতর দিয়ে দিচ্ছি মশলা, পানি, তারপর দেব আমি ঘি। আমরা এটা পুরোপুরি ঘি দিয়ে রান্না করি। মাইক্রো মোডে 20 মিনিটস। একটু কাঁচামরিচ দিয়ে দিব। তৈরি হয়ে গেল এঁচোড় ডাল নিরামিষ।